আসসালামু আলাইকুম। আমি আসছি বুকি বাতক এমআরটি স্টেশন। আমি এমআরটির জন্য ওয়েট করতেছি। হ্যাঁ, ইতিমধ্যে আমাদের এখানে একটা এমআরটি চলে আসছে। আমি এমআরটি দিয়ে এখন যাব জুরুং ইস্ট। এটা হয়েছে আপনার সিঙ্গাপুর বুকি বাতক বুকি গুম্বাক এমআরটি স্টেশন। আমি এখন এটা দিয়ে এমআরটি স্টেশনে যাব। এই যে হয়েছে এমআরটি। Doors are closing. Next station, Bukit Batuk.